72 ঘন্টা গরম থাকবে এরকম কিছু ফ্লাক্স দেখাবো শীতের মধ্যে যেটা প্রয়োজন। ও মাই গড, ওকে 30 সেকেন্ডে পানি গরম হবে এবং দ্রুত গরম হবে শীতের মধ্যে আপনি যেটা প্রয়োজন বেশি। আর এটা অটোমেটিক পানি গরম হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, কেটেল দেখে যেটা ফাইবার বডি, সিলিকন ফাইবার। যারা ফাইবারের মধ্যে কিছু কালার পছন্দ করেন তাদের জন্য এটা। ওকে, মিনি, যারা মিনিটা পছন্দ মানে ছোট দরকার পোর্টেবল হিসেবে, এটাও কিন্তু কর্ডলেস, মানে অফিসে নিজের পার্সোনাল ইউজের জন্য একটা রাখলো, কোথাও নিয়ে গেলেন। 3.5 লিটার ভাই, এটা অন অফ দুইটা সিস্টেমে আছে, অন অফ প্লাস এখানে পাস করতে পারবেন। টুরে গেলেন এটার ভিতরে করে কফি নিয়ে বসে বসে খেতে পারবেন। আর এটা স্টিলের মধ্যে একটু ডিজাইন করা আছে, অনেক সুন্দর নকশি ডিজাইন করা আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজকে আসি ভিআইপি কালেকশনে। সব সময় নতুন কিছু এইরকম একটা আইটেম কিন্তু সবসময় ভিআইপি কালেকশন থেকে আমরা দেখি। আমরা ভিআইপি কালেকশনে আসি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 128 129। আজকে আপনাদের দেখাবো ইলেকট্রিক ক্যাটেল আর পাশাপাশি কিছু ফ্লাক্স থাকবে। আমাদের সাথে মাসুম ভাই আছে। মাসুম ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা মাসুম ভাই, আজকে যে ক্যাটেলগুলো দেখাবো নতুন কিছু তো থাকবে অবশ্যই। হ্যাঁ, নতুন কিছু থাকবে এবং দ্রুত পানি গরম করার কিছু কেটেল দেখাবো। ওকে, শীতের মধ্যে অনেক প্রয়োজন এগুলো, যে জিনিসগুলো এগুলাই দেখাবো আর কি। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করা যায়? এবং কিছু উন্নত মানের, যেমন পেস্টিস কোম্পানি আছে, মিয়াকো কোম্পানি আছে, আর সনিফার কিছু মিনি ইলেকট্রিক ক্যাটেল আছে, একদম মিনি সাইজের ক্যাটেল যেটা দরকার এটা আছে। আচ্ছা, এই পাশে আমরা নিয়ামাও দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা হলো ফ্লাক্স। আচ্ছা আচ্ছা, ফ্লাক্স আছে, 72 ঘন্টা গরম থাকবে এরকম কিছু ফ্লাক্স দেখাবো শীতের মধ্যে যেটা প্রয়োজন। ও মাই গড, ওকে, তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করি? কালারগুলো আপনি শো করে দেখায় দেন ভাই। এই দেখেন ফ্লাক্সের কালার আছে, একটা একটা করে দেখাই, সবই দেখাবো। ইলেকট্রিক ক্যাটেলগুলো বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা চলেন ইলেকট্রিক ক্যাটেলগুলো দেখেন। এটা হলো আপনার পেস্টিস কোম্পানি 2.5 লিটার এটা, ঠিক আছে? তবে সবাইকে একটা অনুরোধ করব, আমাদের মডেল নাম্বারটা আমাদের বলে দিবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। KLS 25F, ঠিক আছে? এই মডেল নাম্বারগুলো বলে দিবেন। এটা হলো 2.5 লিটার, সাথে রেটগুলো বলে দিচ্ছি একসাথে। কর্ডলেস, হ্যাঁ কর্ডলেস, আচ্ছা এই কর্ডলেস সিস্টেম, ঠিক আছে? এবং এটা 30 সেকেন্ডে পানি গরম হবে। 30 সেকেন্ডে পানি গরম হবে এবং দ্রুত গরম হবে শীতের মধ্যে আপনি যেটা প্রয়োজন বেশি। ওকে, আর এটা অটোমেটিক পানি গরম হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, দাম কত আসছে? এটার দামটা বলে দিচ্ছি, এটা হলো 1250 টাকা পড়বে। 1250 টাকা। স্টেনলেস স্টিল তো? স্টেনলেস স্টিল, ফুড গ্রেডের হবে? হ্যাঁ ফুড গ্রেড, এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, ভেতরের স্পেসটা আমরা একটু দেখাই দেই। দেখাই দিই, এই দেখেন, মানে চাইলে ডিম সিদ্ধ করা যাবে। হ্যাঁ, ডিম সিদ্ধ করতে পারবেন, স্যুপ করতে পারবেন। ওকে, ঠিক আছে, ঠিক আছে। এটা হলো আপনার 2.5 লিটার। ওকে, এরপরে কোনটা দেখব? এরপরে আছে 1.7। এটা পেস্টিস কোম্পানি একটা, এটা একটু ছোট টাইপের আর কি, 1.7 লিটার। এটার ভিতরটা আপনারা দেখাই দিচ্ছে, পুরো স্টেনলেস স্টিল। এটা হাত ধুকে কিন্তু পরিষ্কার করা যায়। হ্যাঁ, হাত ধুকে পরিষ্কার করতে পারবে। এটাও কর্ডলেস সিস্টেমে, যেটা আলাদা কর্ড দেওয়া আছে। এটাও 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর। কত দাম আসতেছে? এটা পড়তেছে আপনার 1050 টাকা। 1050 টাকা, মাত্র 1050 টাকা। ওকে, এরপরে দেখেন এটা 2.5 দেখালাম। এরপর মিয়াকো ব্র্যান্ডের কিছু কেটেল দেখে, যেটা ফাইবার বডি, সিলিকন ফাইবার। যারা ফাইবারের মধ্যে কিছু কালার পছন্দ করেন তাদের জন্য এটা। ওকে, এটা হলো আপনার 2 লিটার, এটা সরি 2 লিটার, এটা ম্যাক্সিমাম 2 লিটার। আর এটার মধ্যে আরেকটা মডেল আছে। আচ্ছা, 2 লিটারের মধ্যে আরেকটা মডেল, 2 লিটারের ভিতর আরেকটা ডিজাইন আছে। ওকে, এইটাও দেখেন খুব চমৎকার। এটাও কিন্তু কর্ডলেস। হ্যাঁ, এটাও কর্ডলেস। এটা ফাইবার নাকি? সিলিকন ফাইবার, গ্রেড ফাইবার। এগুলো আপনার বডিটা গরম হবে না। আচ্ছা, সম্পূর্ণ বডিটা গরম হবে না। ওকে, কত দাম পড়তেছে ভাই? এটা আমি দোনোটা রেট একই বলে দিচ্ছি। এটা হলো আপনার 1750 টাকা। 1750 টাকা, যেটা নেন এটা নিলো 1750, এটা নিলো 1750। কিন্তু আরেকটা রেড মডেল আছে। আচ্ছা, রেড কালার, এটা হলো 1.8 লিটার। আচ্ছা, এটাও কি ফাইবারের হবে? হ্যাঁ, এটাও ফাইবারের হবে। আচ্ছা, এটা হলো 1650 টাকা। গ্যারান্টি আছে? গ্যারান্টি 1 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে ওকে, ঠিক আছে। আর সনিফারের মধ্যে দেখাচ্ছে মিনি, যারা মিনিটা পছন্দ মানে ছোট দরকার পোর্টেবল হিসেবে, আচ্ছা, এটাও কিন্তু কর্ডলেস, মানে অফিসে নিজের পার্সোনাল ইউজের জন্য একটা রাখলো, কোথাও নিয়ে গেলেন। আচ্ছা আচ্ছা, কিংবা এই যে ভাইদের মতো ব্যবসায়ী যারা আছে, আচ্ছা এটা দোকানে ইউজ করতে পারবে যে কেউ। আচ্ছা, তো এইটার কত দাম? এটা 2-3টা কালার আছে, কালার আমি 2টা শো করছি। এটা 0.6 লিটার। এটা আচ্ছা আচ্ছা, এটা মিনি পোর্টেবল কেটলি বললে চলবে, সনিফার আমাদের 0.6 লিটার বললে চলবে। এটা হলো আপনার রেট দেওয়া আছে 1250 টাকা। এটার মুখটা একটু খুলে দেখাই। হ্যাঁ, এটার মুখটা খুলে দেখা দিচ্ছে। এটার ভিতরে স্টেনলেস স্টিল আর বাইরে দা ফাইবার বডি। ওকে, এটা আবার ডুয়াল প্রোটেকশন। হ্যাঁ, ডুয়াল প্রোটেকশন। এটা বডিটা গরম হবে না। ওকে, নেক্সট কোনটা? এটা রেটটা বলে দিচ্ছি ভাই, এটা 1250 টাকা। আবার বলে দিচ্ছি 1250 টাকা। ওকে, নেক্সট এখন আপনি 24 ঘন্টা 72 ঘন্টা পানি গরম রাখার ফ্লাস্কগুলো দেখাবো। আচ্ছা আচ্ছা, এবং যাদের বড় লাগবে ছোট লাগবে সব সাইজের আছে এখানে। তাহলে ফ্লাক্স আমরা কি বড় থেকেই দেখবো না ছোট থেকে? বড় থেকেই দেখে দিচ্ছি। চলেন বড় থেকে আমরা দেখি। পেস্টিস কোম্পানির এটা। আচ্ছা, এটা হলো আপনার 3.5 লিটার।
ওকে 3.5 লিটার। আপনি সামনে চলে আসেন, আমরা সামনে এখানে রেখে দেখাই। এটা হলো 3.5 লিটার ভাই, এটা অন অফ দুইটা সিস্টেমই আছে, অন অফ প্লাস এখানে পাস করতে পারবেন, এখান দিয়ে বের হয়ে চলে আসবে 1% আপনি চলে আসবে এখানে, ঠিক আছে। আচ্ছা, আর এটা ঢোকানোর সিস্টেমটাও দেখা দিচ্ছে, অনেকজনের ফ্লাক্সের ঢোকানোর সিস্টেমগুলো, গরম পানি সিস্টেম রাখার সিস্টেমগুলো বলে দিচ্ছি। তো এটার প্রাইস কত আসবে ভাই? এটা বলে দিচ্ছি, আরো আরেকটা আইটেম আছে এটার মধ্যে। ও, এটা আরেকটা আইটেম আছে, 4 লিটারের মধ্যে একটা আছে। 4 লিটারও একটা আছে। এটা তাহলে কত লিটার দেখাইছি আমরা? এটা হলো 3.5। ওকে এটা ক্যাপাসিটিটা আপনার এটা লম্বা উঁচা করছে আর এটা আপনার ডিপ করছে। আচ্ছা, এটাতে শুধু হাইটে লম্বা, এটা হাইটে লম্বা, একটু ডিপ আছে, ডিপে লম্বা এটা, ঠিক আছে। ওকে, তো এটা ডিপ আছে, এটা আমরা একটু দেখাই দেই ভাই। যারা এই যে চাটা নিয়ে ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য এটা কেমন সুবিধা আছে? এটা 72 ঘন্টা ফুললি গরম থাকবে। ওকে 1 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ভাঙলে না, গরমের জন্য শুধু, ঠিক আছে। এই যে এটা দেখেন ক্যাপাসিটি, এটা ভিতরে স্টেইনলেস স্টিল আছে, এটা থার্মোলিং সিস্টেম, এটা থার্মোলিং। আচ্ছা, তো কোনটা কত দাম ভাই? এটার দামটা বলে দিচ্ছি। আর এটা দেখেছি ভিতরে এটা নিপেল কাচের এটা। আচ্ছা, হ্যাঁ, এটা তো আমরা অলরেডি দেখছি। এটা দেখে দিন, এটা নিপেল কাচেরটা। ওকে, এটা হলো আপনার 3.5 লিটার যেটা, এটা হলো আপনার 1850 টাকা। 1850 টাকা। সাইজ বড় হলে কিন্তু প্রাইস কম। আচ্ছা, আর এটা হলো আপনার থার্মোলিন যেটা, এটা হলো আপনার 2250 টাকা। 2250 টাকা। ওকে, এরপরে আমরা আরো দেখতে পারতেছি এখানে মার্কো ব্র্যান্ডের আছে, আর হচ্ছে লায়ন স্টার। এটা হলো 1.9 লিটার। আচ্ছা, লায়ন স্টার বললেই চলবে, কেউ যদি মডেলটা যদি মনে রাখেন তাহলে আমার খালি নামটা বললেই চলবে, ঠিক আছে। 1.9 লিটার, এটার প্রাইসটা পড়বে আপনার 1450 টাকা, একদম 1450 টাকা, একদম 1450, এবং সব কটার সাথে 50 টাকা লেস লাগিয়ে দিচ্ছে আমি, ঠিক আছে। এটা কি বাড়ায় রাখতেছেন না কম রাখতেছেন? না, কমায় রাখতেছি যাতে ইয়েটা মনে থাকে, আমার মডেলের ইয়েটা মনে থাকে। ওকে, এরপরে মার্কো আছে। হ্যাঁ, মার্কোটা হলো 1.6 লিটার। আচ্ছা, 1.6 এটাও কিন্তু আপনার 72 ঘন্টা ফুল গ্যারান্টি, আর এটা স্টিল বডি সম্পূর্ণ, ঠিক আছে। চাইলে কেউ পাস করে এটা চা ঢালতে পারবেন, ঠিক আছে, এবং চাইলে কেউ খুলেও ঢালতে পারবেন, এটা খুলে নিতে পারবেন। হ্যাঁ, খুলেও ঢালতে পারবেন, দুটো সিস্টেম করে আছে এটা। কত এটা প্রাইস? এটা হলো আপনার 1250 টাকা। 1250 টাকা। এখানে আরেকটা আছে একটু ডিজাইন করা, হ্যাঁ, এই যে এটা ডিজাইন করা, এই যে এটা প্রিন্টের মধ্যে, কারণ যে স্টিল পছন্দ, মানে যার যেটা পছন্দ, ঠিক আছে। দাম কিন্তু একই। কত এটা? 1250 টাকা, দুটোটাই 1.6 লিটার। ওকে, সুন্দর। এটা হলো রিগেল কোম্পানি, যারা অন অফ, যারা আপনি ডাইরেক্ট খুলে নেবেন মগ, যারা এটা পছন্দ তাদের। আচ্ছা, এইটাই কি আবার মগ হিসেবে ইউজ করা যাবে? হ্যাঁ, এটা আপনার দুইটা কাপ সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, এই যে ভিতরে একটা কাপ সিস্টেম দেওয়া আছে, দেখেন। বাহ, সুন্দর। এই যে কাপ সিস্টেম দেওয়া আছে, এটা তাহলে এটা মগ, কোন জায়গায় ফ্যামিলির সাথে একটা টুরে গেলেন, এটার ভিতরে করে কফি নিয়ে বসে খেতে হবে। আর এটা স্টিলের মধ্যে একটু ডিজাইন করা আছে, অনেক সুন্দর নকশি ডিজাইন করা আছে, ঠিক আছে। এটা রিগেল কোম্পানি 1 লিটার, এটা হলো আপনার 980 টাকা। 980 টাকা। ওকে, গুড প্রাইসিং। এরপর আরেকটা আছে এখানে দেখি ফুলের ডিজাইন করা। হ্যাঁ, এটা আপনার 1 লিটার করে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা সেম প্রাইসই। ওকে, কত প্রাইস? এই চারটা আপনার 950 টাকা করে। কত লিটার? 1 লিটার করে। 1 লিটার করে। খালি কালারগুলো আর মডেলগুলো বলা, আপনারা একটু কালারগুলো, মডেলগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কিন্তু ফোন করে কিংবা ডিরেক্টলি আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। আচ্ছা, এরপরে আরও কিছু প্রোডাক্ট আছে এই পাশে, আমরা এই প্যারোট আছে, মার্কো আছে, নোভা আছে, এগুলো প্রাইসও একে জেনে নেব। ওকে ভাই, স্টিলের মধ্যে দুইটা মডেল আছে আপনি এখানে, যারা স্টিলটা আপনি স্টেট পছন্দ করেন এবং টুরে নিয়ে ঘুরে যাওয়ার জন্য, তার জন্য এই যে ধরনের 3টা কালার আছে, দেখেন বড় সাইজ, সুন্দর সাইজ। এটা হলো আপনি স্পট 800 বললে চলবে, এটা মডেলটা, ঠিক আছে। এটা 800 মিলিগ্রাম, এটা। আচ্ছা, 800। আর এটা 600 মিলিগ্রাম, ঠিক আছে। এটা কালারফুল, অনেক সুন্দর কালার আছে। কোনটা কত দাম আসবে? এটা আমি একবারে বলে দিচ্ছি, এটা নিলে একদম 1550 টাকা। 1550। আর এটা নিলে একদম 1250 টাকা। কতক্ষণ গরম থাকবে ভাই? এটা আপনার 24 আওয়ার্স গরম থাকবে, 24 ঘন্টা পর্যন্ত গরম থাকবে ফুল। ওকে, চমৎকার একটা আইটেম। 24 ঘন্টা পর্যন্ত যারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেন তারাও কিন্তু একটা ক্যারি করতে পারেন। আবার এই যে কাশি টাশি অনেকের হয়, গরম পানি করে রাখতে পারলে সাথে ব্যাগে নিতে পারবেন এটা। আচ্ছা, আর এই পাশে যে 3টা আছে এগুলোর প্রাইস কেমন? এটা হলো আপনার, এই যে এটা হলো 1 লিটার করেই, এই 1 লিটারের কালারগুলো আছে আপনার 6টা কালার। আচ্ছা, আপনি যেটা পছন্দ, 1 2 3 4 5 6 7, এই 7টা কালার আছে। আচ্ছা, সবগুলোর একদম, সবগুলো একই দাম। কত পড়তেছে? 950 টাকা। 950 টাকা। বাহ, চমৎকার ভাই। যা আইটেম দেখালাম সব কি ভিউয়ার্সদেরকে ঢাকার বাইরে পাঠাতে পারবেন? হ্যাঁ, ঢাকার বাইরে কুরিয়ার পার্সেল আমরা যেভাবে বলবেন আমরা ওইভাবে পাঠিয়ে দেব, বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ। আচ্ছা, আর এছাড়া যারা সরাসরি আসবেন তারা কিন্তু চলে আসতে পারেন ভিআইপি কালেকশনের দোকানের লোকেশনটা আবার আমি দেখে দিচ্ছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের 2য় তলায়, দোকান নাম্বার 128 129। চমৎকার ইলেকট্রিক ক্যাটেল আর ফ্লাক্স নেওয়ার জন্য চলে আসবেন ভিআইপি কালেকশনে। মাসুম ভাই, আজকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।